হ্যালো গাইস, তো তোমরা আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। মুইও ভালো আছো। তোমার সামনে আজকে রেসিপি নিয়ে আসলো এই ঠান্ডাখানে শিলিগুড়িতে যে ঠান্ডা পড়ি সেই বেগুন ভর্তা দিয়া গরম গরম ভাতের সাথে খাও। তার জন্য আজকে কোনো মুই বেগুন ভর্তা বানাই। চল তাড়াতাড়ি মাখছে, চল বেগুন ভর্তা বানাই। দেখো লঙ্কাগুলাকে আমার একদম পুরি নিশি লঙ্কাগুলো ভালো করে প্রথমে টেপকে নিবা দিচ্ছু বেগুনগুলোর ওঠে, তারপরে বেগুনগুলোর সাথে ভালো করে মিক্স করে নিই। কাঁচা লঙ্কা পরে নিশিনি, পরে নেওয়ার পরে তারপরে এটা দিয়ে দিন স্বাদ অনুযায়ী লবণ, তারপরে কাঁচা সর্ষের তেল দিন। কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিন। মরতে এলাচি বা জল আসবে দিচ্ছে। ভাত খাওয়ার পরে কী হয় জানো না,